Hey guys, welcome back to my channel Saurabh's Creation. যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ দাঁড়া দাঁড়া আমিও তো করতেছি। আরে আমরা যাবো আমাদের রাইডার গ্রুপ। আরে আর সাদা সাদা কালা কালা এখন আমরা রান্না করার জন্য লাকড়ি খুঁজতেছি। এক জায়গায় গেলাম, ওখানে বললে দিবে না, তো এখন রাস্তায় যেখানে পাচ্ছি ওখান থেকে লাঠি জোগাড় করতেছি। সব এক একটা পাগলামো করতেছে। লাকড়ি খোঁজো অভিযান। ঝোলার মধ্যে ঢুকাও না, জলের ঝোলায়। জায়গা নাই না এটা বান্ধব হয়তো হয়ে গেল। আরে এগুলা নিয়ে যাও। কাইটে দিয়ে যাবো। হ্যাঁ যেটা বাইর করবি ওগুলো আমাকে দিয়ে পাঠা দিবি। যে কোনো এক সাইডে রাইকে করবা। হ্যাঁ যাবো নাকি? না না ওইখানে না, পিকনিক স্পটটা কোথায় রে? নিচে জানিস তো? হ্যাঁ ওই যে রাস্তা দেখছিস তো? হ্যাঁ আবার শিব মন্দিরটা যাওয়া অনেকটা কাইটে দিবি না? না, পরে পুরাটাই হয়ে যায়। আরে ওই যে ওখানে একটা ফাঁকা জায়গা আছে, ওখানে ঢুকে যাবো রান্না। ফাইনালি লাভায় পৌঁছাই গেছি। আই লাভ লাভা লেখা আছে এখানে। এখন আমরা ফটোশ্যুট করবো। আমাদের যিশুদা আজকে চিরায় বেচারা মরার পথে, এই জন্য নিজে রান্না করতেছে। এদিকে উল্লাস। জঙ্গলেই তো মঙ্গল।
এই, এই, এই।